छुटके आस्ते आस्ते टिकली घा दीचे छुटके टिकली घा दीचे दादा टान मार दादा दादा এইবার টান দিচ্ছে টান মার টান মার দাদা রে যদি মাছ ধরি কিন্তু সারা চারে মাছ লেগেছে মাছে চাল লেগেছে হ্যাঁ চারে মাছ চারে মাছ লেগেছে মাছে চাল লেগেছে এই চারে মাছ লেগেছে মাটন হ্যাঁ কি তুলেছিস রে কি তুলেছিস এই দাদা এই শালা কেংড়া আইয়া কেংড়া না না মনে কুচেই টানছে বুঝলি হ্যাঁ সেবারে এক কোদালে করতে কুচে মেরেছিল আজকে ওমাল মনে কি সে লাতি মেরে মেরে হলো তুই তো ভাই ভাই হ্যাঁ হ্যাঁ থুরি কপ থুরি কপ থুরি কপ তপাস ভালো মাই ধরি যাওয়া কানা টান দিচ্ছে হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে টান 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 হুম মাটন মাটন এই দাদা এই কি হলো এই দাদা নদীর মাঝখান দিয়ে একটা মান্দাস যাচ্ছে বুঝলি সেই মান্দাসে আমাদের মোটামুটি ছিপে বসে আটকে গেছে তাই মান্দাসটা কিছু আছে কি দাঁড়া দাঁড়া দেখি ভালো এই কেন মান্দাসে একটা সুন্দরী এই নদীর মাঝখানে সুন্দরী কি করবে আর খানা এই কেন কাছাকাছি চলে এসছে বুঝলি জিজ্ঞাসা করবো জিজ্ঞেস কর বলে ও সুন্দরী তোমার কি হয়েছে বলে স্বামী সর্ব দংশন করেছে সারা কোথায় কেমনেছে বলছি কোথায় কামড়েছে পায়ে কামড়েছে চোখে কামড়ালি মরে যেত ওরে হতভাগা পচে মরে গলে গন্ধ ছড়াচ্ছে গন্ধ পাচ্ছে বলে সুন্দরী তোমার এই পচা মালকে ফেলে না আমার সঙ্গে চলে তোমার সঙ্গে যাব না কেন তোমার দেখে আমার ঘেন্না করছে খাদ্য করব করতে হবে না তোমাদের পায়ে গোধ হয়েছে কোথায় গো ওই তো এই রক্ত বের হচ্ছে রক্ত বের হচ্ছে আচ্ছা রক্ত চিনতে খেয়ে নেব করতে হবে না করব হ্যাঁ তা তোমার ভাই কানা হলো কি করে আমার ভাই কানা হলো মার পেট থেকে কানা হয়ে গেছে কিছু হবে না আমার নামে যা যা জিজ্ঞাসা করবে তুই মোটা বাইরে বাইরে বাড়ি তোমার দাদা কি কি আছে আমার ওই গদা দাদা আমি যাবো বলি সুন্দরী ভাইয়ের কাছ থেকে সব শুনে চলে এসো বলেছি তো বলেছি কেন আমার সতীনকে বলেছে আমি দুধ খাইয়ে কাল সাপ করছি আমি
নিচে ঘনা পড়া যায়। আর সুন্দরী তুমি কি করে বুঝলে? তোমার ভাই বলেছে। এই আলো না, আমি বলছি যে ঘনা পড়া যায় না। ভালো করে দেখ, ঘনা পড়া যায়। বলছি দাদা বলতে মানা করেছে, এই কথা বলেছে। তো চামড়া তুলে আমরা খেয়ে নেব। তুই তো বললি আমার তিনটে বউ আছে বলবি, আমি বলি আমার দাদা তিনটে বউ আছে বলতে পারবি না। তুই এরকম কথা বলছিস? আলাদা আমি ভুল বলেছি, তুই তো বলেছিস। আমি বলি আমার দাদা বলেছে আমার তিনটে বউ আছে বলবি না। তা আমি ওখানে গিয়ে বলি আমার দাদা তিনটে বউ আছে বলবি না। বলি ও সুন্দরী, মোটামুটি কি আর বলবো, লজ্জার কথা বলে লাভ নেই। হাঁড়ি তুই উড়ে গেছে বুঝলি, কেলে হাঁড়ি কি করবো? বাদ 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 সব দাদা বাদ দে। আচ্ছা ঠিক আছে, ওই সব কেলে হাঁড়ি বাদ দিতে হবে। আচ্ছা দেবো আমার দাদা গে। তিনটি বউ তারাবো ঠিক আছে, তুই উড়ে গেছে পাল্টে নেবো। বুড়ো মার মেরে ফেলবো দরকার, উটো উটো নেই দাবায় বসে বসে হাঁকি আর হিচু করে মেরে ফেলি রাখে না। তিনটে ঘরে পড়ালে থাকবে কত? আসল বল ও বাবা, ইট ভাটা থাকবে? তুমি আর আমি ইট ভাটায় কাজ করবো মনে হয়? ইট কাটবো তোর সর্বনাশ হবে, শালা তালার ওপর তালা করে ফেলবো তোর। ঠিক আছে না, সুন্দরী সুন্দর যদি পালিয়ে যায় সত্যি বেঁধে রাখ। হ্যাঁ ঠিক বলেছিস, সুন্দরী মত ছোট বউ কোথায় গেলে? আমার বৌতর বৌদি, আমার বৌতর বৌদি কানা, এই কানা, এই না তুই, আমি কানা, আমি কানা মধু চা হয়? শালা নারকেল পড়লো কোথায় রে দাদা? শালা বড় বউ চুনো নারকেল পড়েছে। বড় বউ এই মেজো বউর কি অবস্থা? অবনাল করে দিবি। হ্যাঁ বস, তুই ওখানে বসবি তোর। ওই সমনাস্তি বলতা কোলে বস। এই ভাই কি হচ্ছে? হ্যাঁ বাবা, হ্যাঁ আমি আর পাচ্ছি না, আমি তো 10 মাসে পড়েছি। তা তোর এখন হয় না কেন রে? পাথাবুড়ি পাথা। আচ্ছা কাজ কর, মোটামুটি তোর বড় বউ হবে ওই গাছে নারকেল পড়লো, ওই যা ঢপ ঢপ করে সেই একটা দিন নারকেল ছিল, শুনো নারকেল সবগুলো পড়ে গেল। তোর কি শরীরটা খারাপ? তোর কি হয়েছে খুলে বল। তুমি কি করছিস কি ব্যাপারটা বল না, খুলে বল। সেই মাছটা ধরে কি আশা করে খাবো? এমন সময় নদীর পাড় দিয়ে ছুটে ছুটে আসতেছে আর বলতেছে, ও কানারে ও গদারে তোদের সেই বড় বজ্জেটা মরে গেছে। ছোট বৌদি খবরটা শোন, আমার দাদার কি বলতে শোন আগে। তুই কাজ শুনে কোথায় যাচ্ছিস? আমি চলে যাচ্ছি। তোরও তো যাবি, তোর তো অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে কানার সঙ্গে তোর ছোট বোনটা একটা ইয়ে হওয়ার কথা ছিল, এই সব
বিয়ে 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 সব বলাই নাই আমি বিয়ে করব না তুই করবি তুই আর ছোট বোনের বিয়ে তুই কেন করবি ও ছোট বোনের বিয়ে কেন শুনতে পারছিস হ্যাঁ হঠাৎ তোর বোনটা একটু মিরকি মামা ছিল না তা আজকের সকালবেলা ওই থালা বাসন নিয়ে পুকুরে মাছ দেখে গেছিল হঠাৎ মিরকি মামা করে জলের মধ্যে ডুবিকে মারা গেছে রে মুরগি বাইরাম এখন তো জেনে যা যেখানে আছে সেখান থেকে তোল তুলে হাতে পায়ে দড়ি বাঁধ ভোসার ওই রোডে ফেলে দিলে যাচ্ছে বড় বড় চার চাকা ছ চাকা দশ টাকা পিছে দেবে মত করে চাট করে খেয়ে আলা গন্ধ বেরিয়ে যায় জামাই বসে আজ করে হে যা চুপ করে আছি দরকার নেই ও সব এই দেখ তোর এই বৌদি মনে মনে আরে সুন্দর দেখতে হ্যাঁ আচ্ছা শুন কানা হ্যাঁ যাওয়ার হয়ে গেছে আমি আমার ঘরে আগুন দেব এই পারলে তোর ঘর তুই থাকবি সর্বনাশ করে তুই আগুন দিবি তাও ঘরে সর্বনাশ করে চলে এই পরের ঘরে আগুন দিতে নিজের ঘরে আগুন দিচ্ছে আমি আমার ঘরে আগুন দিচ্ছি পারলে তোর ঘর কি করবি তুই বাঁচা আমার গদ দাদা তোর ঘরে আগুন দিচ্ছে সব সমান জিনার ঘর সাবধান করো রে জল ঢাল জল ঢাল ওরে জল ঢাল সব এলে পুরো মাথা ফাটিয়ে দেব রে যেখানে আছি সেখানে চেপে থাক শালা আমার ঘরে আগুন দেবো তোরা কি করবি দাদা ঘরটা এই কানা ঘর পুড়ে গেছে ছাই নিয়ে নিছি এক কাজ কর বল সকালবেলা ঘুরে এলাম ঢোসার বাজারে বুঝলি বড় হাট লাইন আর শেষ হয় একটা লাইন দিতে এক ঘন্টা লেগে গেছে ওখানে তুলে দেবো হাত পাত ভিক্ষে করে খাবো ঠিক আছে তুই ফিরে আসবি না সেটা পরে চিন্তা করবো যদি আসি তো তিনটে বৌদি যদি ফিরে আসে ওদের তুই ভিক্ষে করে খাওয়াবি আর তোর এই বৌদির না আমি মোটামুটি মোটামুটি হোটেলে গেছি আমি ভিক্ষে করে তুই হোটেলে কে যাবি ওরে তোর বৌদি ইট ভাটায় কাজ করবে বসে বসে খাবো ঠিক আছে ঠিক আছে তাই আমি দাদা সত করে ফিরে আসি সুন্দরী পাল্লায় পড়ে গেলে জীবনটা দিস ওরা তো জ্ঞানের কথা বলতে তুই বেরো তো আচ্ছা ঠিক আছে শালা আমার জ্ঞান দিতি হ্যাঁ লোকের আমি নিজে জ্ঞান দিও দেরি আর করবো না চললাম আমি সুন্দরীর কাছে বলে সুন্দরী তোমার কথা মতো তিনটি বউকে তাড়িয়েছি এই ছোট রাস্তায় ফেলে মত করে একটু জল নিয়ে আয় আর ঘরে পুড়িয়ে ছাইয়ে নিয়েছি হ্যাঁ এবার চলে এসো শোনো কথা আজ আমার লোভেতে পড়ে তুমি তিন তিনটি বউকে তাড়িয়েছো পুরো মাকে মেরেছো ঘর পুড়িয়ে ছাই এনেছো কোনোদিন আমার চাইতে সুন্দরী পেলে আমাকে তুমি ভুলে যাবে এই তোমার ছায় আমি মুখে মারলাম আর আমি এই নদীতে বেয়ে তোমার থেকে মনে এমন আশা হয়ে আছে আর ও বে করবো না এই সে আমি এই মান্দাস দিলাম ছেড়ে ওরে সামনে দিয়ে পড়লাম ধ্বনি ধরবো তোমার মান্দাস খানি করবো আমার মনে মোহিনী বাসনা আমার আর আসিস না রে ওরে হে কথা আমি ভাসি সদা সদা আমি হই মন সারে দাসী ক্ষমা চাই ওরে আমি দিয়ে পড়লাম ধ্বনি ধরবো তোমার মান্দাস খানি করবো আমার মন মোহিনী বাসনা আমার পূজন গায়ে তুপন ভরে ধরবো তোমার মান্দাস খানে করবো আমার প্রধান গিনি বাসনায় আমার আর আসিস না রে ওরে গদা আমি ভাসি সদা সদা আমি হই মন সার দাসী ছমাই ছয় দিন জলে সুন্দরে ধরা দাও আমার গদা ধরা দাও আমার আর হাই রে গদা কি
করিলি তিন তিন কি বৌতারালি বুড়ো মা তো তাও হারালি ঘরে ফিরে যা ও দাদা ঘরে ফিরে ও দাদা ঘরে ফিরে ঘরে আমি হই মন সারদাসী ছ মাস দিন জলে ভাসি তোরে বলি ওরে দাদা ঘরে ফিরে যা ও দাদা ঘরে ফিরে ও দাদা ঘরে ফিরে হাই রে গদা কি করিলি তিন তিন কি বৌতারালি বুড়ো মা তো তাও হারালি ঘরে ফিরে যা ও দাদা ঘরে ফিরে ও দাদা ঘরে ফিরে আবার উজান গাঙের তুফান ভারী ধরবে না তুমি মান্দা সেখানি পারবে না আমার ধরতে তুমি ঘরে ফিরে যা দিলাম পাশান করে এখনো সময় আছে গদা ঘরে ফিরে যা রে গদা ঘরে ফিরে যা আমার কোমরে দিলাম পাশান করে এখনো সময় আছে গদা এখনো সময় আছে গদা ঘরে ফিরে যা দিলাম পাশান করে হস্ত দিলাম পাশান করে এখনো সময় আছে গদা ঘরে ফিরে যা ও গদা ঘরে ফিরে ও গদা ঘরে ফিরে মা বনসার নাম নিয়ে জল তুলসী হাতে তুলে গদা রঙ্গ পাশান করিলাম যমুনা মাঝে উনা তো দেখ রে দেখ পতি লই বেহুলা সতি জলে ভেসে যায় গদা ঘাটা ছিল বেহুলা চলে বহু দূরে দমদমিনীর ঘাট বেহুলা পার হই যায় ডাকাত কালীর ঘাট বেহুলা পার হই যায় গঙ্গা যমুনা সরস্বতী পার হই যায় কংসাবতী তৃষ্ণাবতী পার হই যায় পানঘাটা ধানঘাটা পার হই যায় ধনঞ্জয়ের ঘাট বেহুলা পার হই যায় এইভাবে বেহুলা সতী কথাই দূরে যায় কাকুরদাহুর ঘাট বেহুলা পার হই যায় জগায় মাথায় ঘাট বেহুলা পার হই যায় পদ্মমানের পাতায় বেহুলা রক্ত পুজো দেয় ভোল ঘাটায় এসে বেহুলা উপরণীত হয় হাতের মালায় চাকি তখন বোয়াল মাছে খাই মামন সার নাম নিয়ে বোয়াল পাশার করি এইভাবে সেই বেহুলা ধনী কথাই দূরে যাই ঝালু মালির ঘাট বেহুলা পার হয়ে যাই কোথায় আছো মামুন সা আমায় উচার করো একটি নদীর তিনটি ধারা কোন দিকে যাই শিবানীর ঘাটে এসে পরিণত হয় মাসিমা মাসিমা কেমন তুমি মাসিমা আমায় তুমি চিনতে পারবে না তাহলে বলছি আমার পরিচয় শোনো মাসিমা আমার পোড়া পাপা পুড়ে গেছে মাসিমা আমার স্বামী গেছে মরে আরে পোড়া কপাল পুড়ে গেছে মাসিমা আমার স্বামী গেছে মরে স্বামী গেছি মরে মাসিমা স্বামী গেছি মরে মাসিমা যাব কার কাছে স্বামী গেছে মরা পতি কলি লই
ফাসিল